Hello guys, this is Mr. Clash of Clans, and I'm now going to talk about your favorite normal YouTuber. So by the way, I'm going to talk to you about Mr. Clash of Clans, and DJ Babu, bhai, Okay, so I'm going to back for a shame with the Tavachi Joto to the Gordon Tamar Pinta win for the King to Amregia chain on the second position. By the way, Mr. Clash of Clans said DJ Babu by both the Gaja attacked another Kajon name, Todira Gregoja, settled on the third in the gate, Horn at the max base. Our time moved the Gaju the Amra Deki army already Zunka was selected by an army, Dalmi Dak in the Chilo double clone invisible among Axel Orton. Would a dragon army shot taken to Apnik under the Babur Kurban Upner? Double clone, Arthur Shatakuram, they can a super archer, deck the barbo, super minion, deck the barbo, super wizard, deck the barbo, shopping legend, no shop, which they watch him or take into Tin Warden Cat, Domi Babhor, Coronating into Shahushi Kotar Shat, Emilia Gile Puro, or Shalan Babaka Labar Shatiki, Dama Dektabachi, and that they clone Kora, which a blink cake, got a super archer, Cholest, and super archer clone, I can't tell them that At least minimum 800 সাথে যদি আমরা 25% এর কাছাকাছি একটা পার্সেন্টেজ নেওয়া যায় তাহলে কিন্তু বুঝতেই পারেন কি অসাধারণ একটা ব্যাপার স্যাপার হয় এবং সেদিকে এখন পর্যন্ত কিন্তু এগিয়ে যাচ্ছে এবং এখান থেকে সিসি টেক ডাউন হবে কিনা সেটা সন্দেহ রয়েছে বাট আমরা কিন্তু টাউন হলটাকে এখন পর্যন্ত টেক ডাউন হতে দেখতে পাচ্ছি না আর এই অ্যাটাকের জন্য একটু দুঃস্বপ্নের ব্যাপার স্যাপার এটা হতে পারে বাট তার পার্সেন্টেজের অবস্থা দেখেন 20% এটা কিন্তু খুব ভালো একটা কথাবার্তা So, I'm more the CG to buy the bear corn. I'm sure I'm going to tell me. I'm sure I'm going to win the right side. Take it into a hoitoba. Dick the barbu Japanese city take down. For second, the second tag to me. Corny shop or bottoming in the loan and dragon rider is equal to Hydra and making to Satanamia now. It's a top side. Take out a 12 o'clock at Dick Tegish. I can take a solid town hall compartment down at a project. Kora Habe Bung Dodono Jalajo Diki. Absolutely, I can be shall rock on Jamila Porsche. But I'm Bullsilam Japanese to the electro drag target a king queen the shesh court and Dalik in Tapna do the dragon bitches at the shed again to Abdomitini coordinate do the dragon kintotini Harrius and doesn't matter what she can again to Tini. I can present the word and abilities rehead the SM. But I'm into the Diki Shigatrik in top acta electro drag but normal to drag the dump past a clear coolest object of Hallow to King Quick top side of the link in the dragon will apto good dona. Dragon can tack on thin digges separate way as a dictive option. আর এই তিন দিক চার দিক পাঁচ দিক মিলে ওয়ার্ডেনের অ্যাবিলিটি সাথে করে তো আমরা টাউন হল টেক ডাউন করে ফেলেছি রয়্যাল চ্যাম্পিয়ন একই সাথে কিন্তু দেখেন পিছন থেকে হেল্প করে যাচ্ছে ড্রাগনগুলোকে আর ড্রাগনের সাথে রয়্যাল চ্যাম্পিয়ন খুব ভালো একটা কম্বিনেশন এবং বটম সাইডটা দেখেন অসাধারণ একটা ওয়াল ব্রেক কিং কুইন এগস এবং এই কম্পার্টমেন্ট পুরোপুরি ক্লিয়ার সো অসাধারণভাবে টপ সাইড থেকে আমরা সামান্য একটু এক্সিকিউশন প্রবলেম যে রয়্যাল চ্যাম্পিয়ন কিংয়ের সাথে কুইনের সাথে মারামারি করতে কিন্তু রয়্যাল চ্যাম্পিয়ন শেষ হয়ে গেছে বাট এখন পর্যন্ত কুইন তার অ্যাবিলিটি নিয়ে আছে এবং বেজের শেষ পর্যন্ত কিন্তু সামলে নেবে এবং আমরা এই মুহূর্তে একটু ফাস্ট ফরওয়ার্ড দেখে নিব যে আমরা শেষ পর্যন্ত বেসটা ক্লিয়ার করে ফেলেছি সো ডিজে বাবু ভাই মিস্টার ক্ল্যাশ অফ ক্ল্যান্সের পক্ষ থেকে টাউন অফ 13 এ তিন দিনে সরি চার দিনে তিনটা থ্রি স্টার কোর্স আর একটা 98% এবং আমরা সেটা তৃতীয় অ্যাটাকে দেখবো যেখানে 98% কোর্স আর ছিল ব্যাড লাক একটা অ্যাটাক ছিল একটা মতো স্ক্যাটার শট কিন্তু এই অ্যাটাকটাকে শেষ করেছিল সো বাই দ্য ওয়ে নেক্সট অ্যাটাকে চলেন শুরু করা যাক ওকে সো ইন মুহূর্তে আপনারা যে বেসটা দেখতে পাচ্ছেন খুবই কম্পার্টমেন্টওয়ালা বেস তার উপরে যদি দেখি যে টাউন হলের কম্পার্টমেন্টে অনেক ধরনের ট্র্যাপস এবং তার সাথে হচ্ছে ডিফেন্স এবং প্লাস রয়েছে সিসি তার সাথে কিন্তু আমাদের হাতে রয়েছে সবগুলো হিরো একটা জায়গা মতো টপ টাইটেলের জায়গাটাতে সো এখানে কিন্তু ডিজে ভাই বাবু ভাইকে একটা সাহসী প্ল্যানিং করতে হয়েছে আর সেই সাহসী প্ল্যানিংয়ের কথা যদি আমি বলি তাহলে দেখেন বাম পাশে যে কম্পার্টমেন্টগুলো আছে সেটা হিরো দিয়ে ডাইভার্ট করার চেষ্টা করেছে বা ডাইভ করার চেষ্টা করেছে এবং টপ সাইড থেকে তিনি আবারও ক্লোন করবেন সেই ক্লোন করে সরাসরি পৌঁছানোর চেষ্টা করা হবে টাউন হলের কম্পার্টমেন্টে যাতে করে হিরোগুলোকে একটু সেপারেট করা যায় তাদেরকে হচ্ছে গিয়ে একটু মানে ডিস্ট্র্যাক্ট করা যায় এবং ডিস্ট্র্যাক্ট করে নিয়ে আমরা সরাসরি সেই কম্পার্টমেন্টে পৌঁছে যাওয়ার চেষ্টা করতেছি যেখানে হচ্ছে টাউন হলটাকে টেক ডাউন করতে পারবো এবং সেটির জন্য কিন্তু আর্লি ওয়ার্ডেনের অ্যাবিলিটি ব্যবহার করে দেখেন মিনিয়নগুলোকে কপি করা হয়েছে এখানে ডাবল মিনিয়নকে কপি করা হয়েছে তার সাথে ইনভিজিবল এবং তার সাথে রয়েছে এই মুহূর্তে কিন্তু সবগুলো হিরো শুধুমাত্র এখানে তাকিয়ে থাকা ছাড়া আর কোনো কাজ নেই কারণ এখানে কিন্তু ড্রাগনগুলো একদম বাম দিকে চলে আসছে আর এই বাম দিকে আসার মানে হলো এখান থেকে কিন্তু ড্রাগন এবং সুপার মিনিয়নগুলো কিন্তু টাউন হলের কম্পার্টমেন্ট পুরোপুরি ডিস্ট্রয় করে ফেলবে এখন ডিফেন্ডার কুইনের কাজ হবে শুধুমাত্র কিছুটা ওইখান থেকে কাজ করা বা ডিস্ট্র্যাক্ট হওয়া এবং তার সাথে আমরা যদি বটম সাইডটাতে দেখি এখন পর্যন্ত কিং কুইন রয়্যাল চ্যাম্পিয়ন সব কিছুর কিন্তু অ্যাবিলিটি রয়েছে ও টপ সাইড এখন পর্যন্ত দুই তিনটা ড্রাগন তার সাথে একটা ওয়ার্ডেন হেল্প করে যাচ্ছে এবং এই হেল্প করার মাঝে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে শুধুমাত্র
যে প্রবলেমটা রয়েছে সেটা হচ্ছে একটা সিঙ্গেল ইনফার্নো এবং একটা মাত্র এক্সবো। আর এই সিঙ্গেল ইনফার্নোর একটা মাত্র এক্সবো শেষ করার জন্য কিং কুইন এবং রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি ইজ এনাফ। সো উই আর গোয়িং ফাস্ট অ্যান্ড আমরা এই মুহূর্তে কিন্তু রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি দিয়ে পুরো বেসটাকে ধ্বংস করে দেবো, খেয়ে দাও বন্ধুগণ। সো ডিজে বাবু ভাই কিন্তু অসাধারণ কিছু অ্যাটাক আমাদের সাথে শেয়ার করেছে এবং এই এক্সিকিউশনটাও কিন্তু আমি খুব শীঘ্রই শুরু করতে যাব এবং আপনাদের বলবো আপনারা যদি করে ফেলেন তাদের জন্য কিন্তু থাকবে হচ্ছে শুভকামনা এবং আমরা কিন্তু অবশ্যই সেগুলো দেখতে চাই এবং আপনাদের অ্যাটাকও আমরা এভাবে শেয়ার করতে চাই। তার চেয়ে বড় কথা হচ্ছে যারা এখন পর্যন্ত দ্বিতীয় অ্যাটাকটি দেখলেন তাদের জন্য বলতে চাই, পিসিএল মিক্স ক্যাফে আপনারা পেতে যাচ্ছেন 6000 BDT প্লাস ভিউয়ারদের জন্য তিনটা গিফট গোল্ড পাস। আর এই তিনটা গোল্ড পাস পেতে হলে কিন্তু বিসিএল এর যে সামনে টুর্নামেন্ট আসতে যাচ্ছে সেটা একদম খুব প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে আমাদের সাথে থাকতে হবে। সো ই কুড বি আ উইনার। সো নেক্সট অ্যাটাকে চলে যাই, চলেন। সেটা ছিল 98% অ্যাটাক, তো ওইটাও 100% হইতে পারতো বাট একটু ব্যাড লাক, শুধুমাত্র একটা ওয়াল ব্রেকার খুব পরিমাণে দরকার ছিল আর সেই ওয়াল ব্রেকারটার মিস্টেকের কারণে কিন্তু আমরা আসলে ওখানে কিছু করতে পারিনি। সো নেক্সট অ্যাটাক চলুন শুরু করা। সো হিয়ার উই গো, আওয়ার লাস্ট অ্যাটাক ফ্রম ডিজে বাবু ব্রো। আর এখানে কিন্তু তিনি এই মুহূর্তে আমাদের সাথে শেয়ার করছেন অ্যাগেইন আরও একটা কিন্তু সুপার মিনিয়ন অথবা সুপার আর্জার ক্লোন আমরা এখান থেকে দেখতে পারবো। সেমভাবে কিন্তু দুইটা লুন এবং একটা লাভাকে সঙ্গে করে নিয়ে সাথী বানিয়ে কিন্তু সিসির কম্পার্টমেন্টে চলে আসছে ব্যাটল বিপ। এইখানে ক্লোন হয়ে যাবে এবং ক্লোন হয়ে সুপার উইজার্ড দেখতে পাচ্ছি, সুপার আর্চার দেখতে পাচ্ছি, অর্থাৎ দুইটা কিন্তু একসাথেই আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে মূল প্রবলেম এতটুকুই যে একটা ইনভিজিবল মিস করেছেন, একটা ইনভিজিবল সামান্য একটি মিসের কারণে কিন্তু স্ক্যাটারশট ভালো একটা হিট দিয়েছে আর যার কারণে কিন্তু এখানে আসলে যতটা ভ্যালু আসার কথা ছিল সেটা পুরোপুরি ভ্যালু আমরা নিতে পারি নাই। আর এই ভ্যালুটার জন্যই কিন্তু লাস্ট পর্যন্ত আমাদের ছোট্ট একটা মিস্টেক যে ওখানে ডান পাশে যে সুপার ক্যাশ শটটা ছিল সেটা কিন্তু সার্ভাইভ করে গেছে। অ্যান্ড দ্যাট ওয়াজ দ্য মেইন রিজন দ্যাট আমরা কিন্তু এই স্টারটাকে অ্যাটাকটাকে 98% স্টার দেখতে যাচ্ছি। বাই দ্য ওয়ে এই মুহূর্তে দেখতে পাচ্ছি বেবি ড্রাগ, আর বেবি ড্রাগের ঠিক বাম পাশ থেকে কিন্তু আমরা দেখতে পারবো ড্রাগন, যাতে করে ড্রাগনগুলোকে সোজা কম্পার্টমেন্টে পাঠানো যায় এবং ডান পাশের এই কম্পার্টমেন্টে তিনি মাল্টি ইনফার্নো যে কম্পার্টমেন্টে এটা রয়েছে সেখানে কিন্তু হিরো ডাইভ করবে। আর সেটাই বলছিলাম যে এখানে একটা মাত্র ওয়াল ব্রেকার যদি তিনি কাজ করাতে পারতেন তাহলেই কিন্তু হিরোগুলো ভিতর থেকে একবারে স্ক্যাটার শট পর্যন্ত পৌঁছাতে পারতো, এত বাইরে ঘোরাঘুরি কোনো রকম দরকার পড়তো না। সো বাই দ্য ওয়ে এই মুহূর্তে কিন্তু হাইড্রা অলরেডি স্টার্টেড, আর আপনার হাতে হাইড্রাকে আটকানোর জন্য তেমন একটা কোনো হচ্ছে গিয়ে ডিফেন্স আমি টপ সাইডে দেখতে পাচ্ছি না। শুধু ইগল আর্টিলারি এয়ার ডিফেন্স আর রয়্যাল চ্যাম্পিয়ন ডাজেন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে ওয়ার্ডেনের অ্যাবিলিটি ইজ অ্যাভেলেবল উইথ ইউ বেস অ্যান্ড উইথ ইউর অ্যাটাক ডিজে বাবু ব্রো। সো এই মুহূর্তে টপ সাইডে সেটা ক্লিয়ার করতে করতে আমরা কিছুক্ষণ পর বটম সাইডটা আমরা দেখি, চলেন। বটম সাইডে যদি আমরা দেখি যে হিরো ডাইভটা চলবে, ঠিক আছে। সো এই হিরো ডাইভটা হচ্ছে গুরুত্বপূর্ণ। দেখেন হিরো ডাইভে এখানে বলছিলাম একটা মাত্র ওয়াল ব্রেকার থাকলে উইংকে এই কম্পার্টমেন্টে পাঠানো যেত, কিংয়ের অ্যাবিলিটি দিয়ে টপ পাস ক্লিয়ার করে ফেলা যেত আর তখনই হয়তো খেলা, কারণ এখানে কিন্তু কিং রয়্যাল চ্যাম্পিয়নকে ডাউন করেছে এবং এই এক ছোট্ট একটা ওয়াল ব্রেকার মিস্টেক এই অ্যাটাকটাকে শেষ করে ফেলেছে একদম 98% টু স্টারে। সো ডাজেন্ট ম্যাটার ডিজে বাবু ব্রো, আপনি কিন্তু সেই ব্যাপারটাকে সামলে নিয়ে কিন্তু পরবর্তী অ্যাটাকগুলো অসাধারণভাবে করে আমাদেরকে এখন পর্যন্ত প্রত্যেকটা অ্যাটাকে 3-স্টার দেখা যাচ্ছে। এবং শুভকামনা রইল মিস্টার ক্লাস অফ ক্লাসের সাথে থাকার জন্য এবং আপনাদের সকলকে মিস্টার ক্লাস অফ ক্লাসের সাথে থাকার জন্য অনেক অনেক শুভকামনা। এবং লাস্ট কথা, যারা দেখতে পাচ্ছেন বিসিএল টুর্নামেন্ট সম্পর্কে যারা জানেন না তারা ফেসবুক পেজে অলরেডি পোস্ট পিন করা আছে, প্রাইজ মানি সহকারে সব কিছু এখানে দেওয়া আছে, পেজটাকে ফলো করে সেখানে গিয়ে অবশ্যই অবশ্যই সব কিছু বুঝে শুনে রেজিস্ট্রেশন করে ফেলবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসা আমাদের ক্লাস অফ ক্লাসের কমিউনিটি গ্রো করার জন্য এবং অফিসিয়ালি আমাদের টুর্নামেন্টগুলো আয়োজন করার জন্য অনেক অনেক উপকার হবে। তো শেষ মেস এটা হচ্ছে একটা মাত্র এয়ার ডিফেন্স, একটা মাত্র স্ক্যাডার শট, সেখানে কিংয়ের সামান্যতম লাইফ অ্যাভেলেবল ছিল না, এক হিটে বাকিটা বেস ক্লিয়ার। অ্যান্ড দিস ইজ ডান অ্যান্ড ডাস্টেড উইথ 98% টুইস্টার অ্যান্ড দ্যাট ওয়াজ দ্য রিয়েলি রিয়েলি অ্যাওয়াসাম অ্যাটাক ফ্রম ডিজে পাবু। সো অল সাইন সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, গুড বাই, শুভ বিদায়, গুড নাইট, সি টুমরো অ্যাগেইন।